আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিডিপিএস টিপ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুইটা আলেকজান্ডার বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চা দুইটা আমি নিয়েছিলাম, অবশ্যই আমি একটা রেখে দিব আর একটা সেল করব। অবশ্যই আপনারা বাচ্চা দুইটাকে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে বাচ্চা দুইটা এবং খুবই ফ্রেশ রয়েছে বাচ্চা, এবং প্রচুর পরিমাণে অ্যাক্টিভও রয়েছে বাচ্চার। মাশাআল্লাহ কোনো সমস্যা নাই বাচ্চা দুইটার। দেখেন, আপনারা যারা নিতে চান অবশ্যই বাচ্চা দুইটা নিতে পারেন। বাচ্চা দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অ্যাক্টিভ বাচ্চা। এটা একটার বয়স রয়েছে আপনার প্রায় 45 দিন মতন, একটার বয়স রয়েছে, আর একটা বয়স রয়েছে 35 দিন। যেটা 45 দিন বয়স রয়েছে এটা অল্প কয়েকদিন পরে আবার খাওয়া শিখে যাবে। আর এটাকে হ্যান্ডপিট করাচ্ছি, দুইটাকেই হ্যান্ডপিট করাচ্ছি, খুব তাড়াতাড়ি দ্রুত খাওয়া শিখে যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা। আপনারা যারা কিনতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই নাম্বারটা আপনাদের দিয়ে দিব, আমার দেওয়া নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করতে পারবেন। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, বাচ্চা কেনার সময় অবশ্যই যেখান থেকে নেবেন না কেন দেখে শুনে বাচ্চা কিনবেন। অনেকে রয়েছেন বাচ্চা কম দামে বিক্রি করতেছে, অবশ্যই আপনারা মাথায় রাখবেন যে কম দামে মানুষ কখন বাচ্চা বিক্রি করে, যখন বাচ্চা অসুস্থ থাকে তখন ঠিকই কম দামে বাচ্চা বিক্রি করে দেয়। সো আমার এই বাচ্চার দাম এক এক পিস 5,000 টাকা পড়বে, অবশ্যই ভালো বাচ্চা। ভাই আমি লটের বাচ্চার বিজনেসও করি না, কোনো কিছুও করি না, আমি মাঝে মধ্যে দু একটা শখে কিনি, আমার নিজের জন্য রাখি। অবশ্যই এখান থেকে দুইটা সেল করব না, আমি একটা সেল করব, যার যেটা পছন্দ হবে একটা পাখি নিতে পারবে। আর আমার চ্যানেলটা নতুন, প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন পাখিগুলো আমার কতটা অ্যাক্টিভ এবং কতটা সুন্দর পাখিগুলো। আর আপনারা যারা পাখি নেবেন কম টাকায়, প্লিজ আপনাকে দামাদামি, আমার সঙ্গে কোনো কিছু দামাদামি করবেন না। আসলে ভালো পাখি সবসময় ভালো রেটটাই হয়ে থাকে। আপনাদের আমি কি বলবো, বলে বোঝানোর মতন ভাষা আমার নাই। সবসময় ভালো পাখি রেট ভালো দামটাই হয়ে থাকে। যদি অসুস্থ পাখি থাকতো তাহলে দাম কম থাকতো। অসুস্থ পাখি মানুষ যে দামে পারে ওই দামই বিক্রি করে দেওয়ার চেষ্টা করে, কারণ অসুস্থ পাখিগুলা তো আর টিকবে না, নিয়ে যাওয়ার পরে মারা যাবে। তো সবসময় এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ভালো পাখি সবসময় ভালো প্রাইসটাই রয়েছে। আর আমার চ্যানেলটা নতুন, প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।